আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বাড়িতে বসে বসে অল্প পোলাও রেডি করতেছি, বুঝছেন? তাই ভাবলাম অল্প আপনাদেরকে দেখাই কিভাবে আমরা পোলাও তৈরি করি। তেল অল্প বেশি করে দিলাম, তেল বেশি করে দিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে ভাজা ভাজা করতেছি। সোমবার কয় বাগার কয়, আমার বাসায় বাগার আনতেছি, ভালো করে সিদ্ধ করে নেই, অল্প ঢাকা দিলাম। তো ভালো করে সিদ্ধ হওয়ার পর এখন চেক করি কীরকম সিদ্ধ হইলো কি হইলো না। তো অল্প হালকা পাতলা নাড়াচাড়া দিয়ে দেই, নাহলে তো তলে লাইগে যাবো গা। তো এখনও হয় নাই, মেলা টাইম বাকি আছে। তো ভালো করে লাইরা ছেড়ে দিতেছি। তো আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত ভিডিওটা। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন এবং আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পারতেছেন ভাইরা আমার আগের থেকে ব্ল্যাক কালার আয় পড়ছে, ভালো করে ভাইজা নিলাম আর কি। তো আরও কিছুক্ষণ ভাইজা নিন ভালো করে, স্পেশাল করে, যাতে কোনো সমস্যা না হয়, কোনো সুস্বাদ যাতে কম না হয়, তার জন্য আমি ভালো করে ভাজা পুরা করতেছি, ভালো ভালো করে নাড়াচাড়া করতেছি। তো আমরা অল্প পরেই চাউল ঢেলে দেবো এখানে। কিভাবে চাউল ঢেলে দিয়ে কিভাবে কি করতে হয়, তো আপনাদেরকে সব দেখামো। আপনারা খুব ধৈর্য ধরে দেখতে থাকেন, ভালো লাগবে আর কি। তো আমার ভাজা এখন শেষ। এখন আমি অল্প হালকা পাতলা এ, তুলা পাতা দিয়ে দিলাম। তুলা পাতা দিয়ে ভালো করে মিক্স করে অল্প সেন্ট ট্যান আনার জন্য তুলা পাতা দিয়ে দিলাম। তো আপনারা এভাবে দিয়ে দিবেন তুলা পাতা, নাহলে কিন্তু সেন্টটা মজার হবে না আর কি। তুলা পাতায় অল্প সেন্টটাও দিয়ে দেয়। আর এখন আমি চাউল দিয়ে ঢালা দিয়ে মিক্স করে দিলাম। ভালো করে এখন চাউল দিয়ে মিক্স করে নেবেন। চাউলটা একদম যাহা চাউল দিয়ে দিছি, একদম খুব মজার চাউল, ছোট ছোট চাউল। তাই ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স না করলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তলে লেগে যাবে। তারপরে হালকা পাতলা অল্প তেল ঢেলে দিলাম আমরা। তেল দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেবো। ভালো করে মিক্স করে এখানে আমরা খুব মজার একটা ভিডিও দেখতেছেন। আগুনও আমার উপরে পড়ছে, তো প্রায় শরীরে লাগছাল। তো আমরা বানাইতেছি, ভালো করে মিক্স করে নিলাম। নেওয়ার পর এরকম কালার হয়ে গেল। তো দেখতে থাকুন, আরও বহুত মজার একটা ভিডিও, কিভাবে আমরা পোলাও বানাই। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো না লাগলে আপনাদের এমপি ফেরত দিয়ে দেবো, ঠিক আছে?
अरे बरोबर त्यांना घारे